প্লাম্বিংয়ের প্রজেক্ট। সেলিম লাইটটা জ্বালা। এই লাইটটা ওইটা ঢুকা ওইখানে লাগাবে না না আগেও করিনি পরবার করব। সেলিম দা কোথায়? সেলিম দা ঠিক আছে বাস এটা রান করে মোটরটা চালা। এটা মোটর এখান থেকে জল উঠবে চিন্তা করতে হবে। এটা আমাদের প্ল্যান্ট সোর্সের গাছ বোনা হয়েছে। বল বল যাই হোক আচ্ছা ওয়াটার ফ্লো ইন্টিগ্রেটর এটা কেউ চালা একটু যাই হোক আমি যেটা বলছিলাম তো এটা তো ভারত আর আমাদের কাজ যেহেতু প্লাম্বার মানে পাইপের সমস্ত কাজ সঞ্জয় সঞ্জয় তুই বন্ধ না না এটা করে নি তুই ওটা করে নি এটা হচ্ছে কুইজ বোর্ড। এটা হলো কুইজ। আমরা যে কোনো একটা কোশ্চেন করলেন যে কোনো একটা কোয়েশ্চেন করলেন এখানে আছে ওয়েন দ্য ওয়ার্ল্ড পপুলেশন ডে অবজার্ভ। তো এটার অ্যান্সার হচ্ছে অ্যান্সার যেখানে অ্যান্সার রং অ্যান্সারের ক্লিক করলে এটা কোনো কিছু হবে এখন এটার অ্যান্সার হলো কি অ্যান্সার কি এটা অ্যান্সার আমরা ব্যাটারি খোলা আছে। এটার অ্যান্সার হলো 11ই জুলাই। এবার দেখবো আমরা পলাশি যুদ্ধ কবে হয়েছিল। পলাশি যুদ্ধ কবে হয়েছে? পলাশি যুদ্ধ হলো এটা হচ্ছে আমাদের কুইজ বোর্ড। আমাদের ওয়াটার ট্যাঙ্ক, ঠিক আছে? তো আমাদের ওয়াটার ট্যাঙ্কের এটার মেইন উদ্দেশ্য হচ্ছে ওয়াটার লেভেল ইন্ডিকেটর। আমাদের বাড়িতে যে ওয়াটার ট্যাঙ্কটা থাকে সেই ওয়াটার ট্যাঙ্কের লেভেলটা কিন্তু আমরা বুঝতে পারি না, মানে বাইরে থেকে আমরা কিন্তু দেখতে পাই না যে কোন লেভেলে আছে, লো লেভেলে আছে, ফুল লেভেলে আছে না হাই লেভেলে আছে। আর আমরা যখন ওয়াটার লেভেলটা মানে ওয়াটার লেভেল যখন বুঝতে পারি না, মোটর থেকে যখন আমরা জলটাকে ওয়াটার ট্যাঙ্কে তুলছি তখন মানে কি হয়, জলটা যতক্ষণ না ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে, যখন আওয়াজ পাচ্ছি যে হ্যাঁ জলটা পড়ছে, তখন আমরা কিন্তু মোটরটাকে অফ করছি। এর ফলে কি হয়, আমাদের জলের অপচয় হয় কিন্তু অনেক। তো সেটা বন্ধ করার জন্য আমাদের এই ওয়াটার লেভেল ইন্ডিকেটরটা করা। আর এই যে এটা দেখছো, এটা আমরা হচ্ছে নিচে আমরা রাখতে পারি, ঠিক আছে? যেটা আমাদের চোখের সামনে থাকবে, আমরা ঘরের মধ্যে নিচে চোখের সামনে থাকবে, যার থেকে এটা থেকে আমরা দেখতে পারবো যে এখানে আমাদের ইন্ডিকেট করে রেখেছি লো, মিডিয়াম, ফুল, ওভারফ্লো, আর একটা বিপ সাউন্ড সিস্টেম করেছি, যে সাউন্ড সিস্টেমটা হবে তার মানে এটা ফুল লোড হয়ে গেছে। তখন এখানে একটা রেড কালারের সিগন্যাল করবে, তখন আমরা মোটরটা অটোমেটিকলি অফ করে দেবো, ঠিক আছে? তো আমি এটাকে রান করে দেখাচ্ছি। নলটা খোলা আছে যখন লোয়ে থাকবে তখন এখানে সাদা লাইট দেখাবে, যখন লোয়ে আসে তখন আমরা এটাকে সাদা কালারের লাইট জ্বালি। জলটা এখন মিডিয়াম আছে, মিডিয়াম আছে জলটা, মিডিয়াম লাইট। এটা ফুল হয়ে গেলে এটা ফুলের পরে আমরা কিছুটা গ্যাপ রেখেছি যাতে ওভারফ্লোটা বোঝাতে পারি, ঠিক আছে? কারণ ওভারফ্লো করতে গেলে পরে আমাদের এখানে জলটা পড়বে, ঠিক আছে? এর জন্য যাতে না হয় তার জন্য এটা তো এখন ওভারফ্লো হচ্ছে। ওভারফ্লো হলে এই দিকটা জ্বলবে, লাল লাইট ইন্ডিকেট করবে, এই যে লাল লাইটটা জ্বলছে
আর এখানে একটা সাউন্ড সিস্টেম। এটা আমাদের ফার্স্ট ব্যাচের একটা ছেলেরা বানিয়েছে। লেভেলটাকেও আমরা দেখতে পারি। এটা দাঁড়া তো জলটাকে কীভাবে সরবরাহ করে সেটা দেখানো হয়েছে। এখানে রিজার্ভার, এখান দিয়ে জল তুলে ট্যাঙ্কে নেওয়া হয়, দিয়ে জলটাকে সরবরাহ করা হয় বিভিন্নভাবে। এটা হচ্ছে ওয়েস্টেজ ইন দ্য হোম। তো আমরা বিভিন্নভাবে জল ওয়েস্টেজ হয়ে যায়, গ্যাসে 30%, বাড়তে হবে 21%। এটা কি আছে? ওয়াশিং ক্লোথস মানে জামা কাপড় ধুতে 13%, হ্যাভিং শাওয়ার মানে যখন আমরা শাওয়ার নিই তখন 12% খরচা হয়, ডুইং দ্য ওয়াশিং আপ এটা কি থালা বাসন ধুতে যাই হোক যে কোনো জিনিস ধুতে, গাড়ি ধুতে 7% খরচা হয় এবং অন্যান্য জিনিসে 5%। কিন্তু আমাদের ড্রিঙ্কিং মানে খাবার জল 4% লাগে। তো পুরো ব্যাপারটাতে আমাদের বেশিরভাগটা খরচা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পুরো ওয়েস্ট হচ্ছে, পুরো জলটা ওয়েস্ট হচ্ছে এখানে। তো আমার যেই জিনিসটা মানে খাবার জলে মাত্র 4% খরচা হচ্ছে। তো এর ফলে যে প্রবলেমটা হচ্ছে ক্রাইসিস অফ জোরে বলেন। এর মধ্যে যেটা আমাদের হচ্ছে অফ করতে হবে সেটা হলো এগুলো ইউজ অ্যাট হোম, মানে এসব বন্ধ করতে হবে। তার মধ্যে হলো ইউজ এর লো ফ্লো অফ শাওয়ার, মানে শাওয়ারটাকে লো মানে হালকা মিডিয়ামে রাখতে। ইনস্টলে লো ফ্লো ওয়াটার অ্যান্ড টয়লেট, মানে কম ইউজ হয় যেটাতে জল, সেই জিনিসটা ইনস্টল করতে হবে। এটা আমাদের টয়লেট। দ্বিতীয় কি আছে, সেন্সর অল দ্য লেক অফ ফোর্সেস অফ, যেটা আছে সেটা হলো আমাদের ওয়াশিং মেশিনে যেটা আছে সেটা কম জল ইউজ করে। পাঁচ নম্বর আছে কালেক্ট দ্য রেন ওয়াটার, মানে আমরা যে বৃষ্টির জলটা হয় সেটাকে স্টোরেজ করে যে জিনিসটা ব্যবহার করলে জলের খরচাটা কম হয়। আর ঠিক যেটা আছে অল লেক ইউজ হাউস, মানে তারপরে যদি এসব জিনিস আমরা মেনটেন করে চলি, কোয়ালিটি দেখা যাবে, সেভ অর ক্লিন, জলটা আমরা সেভ করব। এটা আমাদের প্লাম্বারের রুম, আমরা সাজিয়েছি এইভাবে, সব ধরনের ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে। এটা হ্যাকসঅ, এটা লেভেল স্পিড লেভেল, এটা পাইপ রেঞ্জ, স্ক্রুড্রাইভার, চিজেল অ্যান্ড হ্যামার। মোটরটাকে রান করি আবার আমাদের সেন্টারে সবসময় বেশি চলে। কারণ অনেক সময় এরকম হয় মানে মোটর মানে ট্যাঙ্কের জলটা স্কয়ার পাইপ এটা হচ্ছে সেলিং, এটা ইনস্ট্রুমেন্টের মধ্যে পড়ে না। যাই হোক আমাদের রান অবস্থায় আছে। ছোট কালনা শহর না ত্রিবেণী শহর। আমাদের প্রত্যেকের বাড়িতে এটা করতে গেলে 9 ভোল্ট